বিদেশি খাবার বানানোর একটা বড় সুবিধে হলো এগুলো খুব চটজলদি তৈরি হয়ে যায়। ভারতীয় খাবারের মতো এতে খুব বেশি ইনগ্রিডিয়েন্ট কিন্তু লাগে না। আর মোটামুটি কম বেশি একই রকমের ইনগ্রিডিয়েন্ট ইউজ হয় সব খাবারে। আমি যেরকম আজকে বানিয়েছিলাম চিকেন ফ্রিকাসি আর তার সঙ্গে প্রন ককটেল। খুব যে ঝামেলার তা নয়। ২-৩টে পদ্ধতি রয়েছে যেগুলো ফলো করলেই ইজিলি করা যেতে পারে। প্রন ককটেলটা তো আবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হয়। বানিয়ে ফ্রিজে ঠান্ডা করে আমি এইভাবে সার্ভ করেছিলাম।